এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া মিলাই না ক্রস না পুরা এই এটা আবার নিজের পালের পাখি গায়ে দিয়েছে কবে? এই যে পরশু দিন এই টাইমে পরশু দিন এই টাইমে হ্যাঁ করতে পারতেছে না, না দোয়ানো যাইতেছে না। না তাইলে তো দুধ থেকে তো আবার সমস্যা হয়ে যেতে পারে। যদি দুধ না না দুধ দোয়ানো দিকে হয়। সমস্যা নেই না যদি 21 বার দোয়াইতে না last হয়, 21 বার। দোয়ানো না গেলে দোয়ানে নাগাল দুধ তো নাই খাইলে বললে তো- পারবো। হ্যাঁ হ্যাঁ তাহলে ডাক্তার বলছে ডাক্তার কি আমাকে বলতে ডাক্তার নেই আমরাই তো বড় ডাক্তার ডাক্তার দেখাতে হয় না। না গায়ে ওই গায়ে কি করুম রে গরু তো কোনোভাবেই খারাপ না ওই যে ওই পাবো ওই যে ওই ভাবি নিয়ে যায় কত উড়া পারছি দিনটা বই রে উৎপানি উড়া পারছি করে কিছুই করবার ক্যালসিয়াম দিলে ক্যালসিয়াম তো ঠিকই আছে ন্যাশনাল সে যে ডাকা মতন জমতে পড়ে গেছে পাও আগে জায়গা অনেক করুম ডাকি চোখ মুখ গেল গরুর খদে ঘুরে ওখানে ভালো মনে হয়তো বিক্রি তো মানে না গরু মরলে যে ফালান যে কি কষ্ট রে কোনো হানে ফালান যায় না আর সহজে তো মরবো না ওই যে পাওতলে পড়ে গেছিলো ওই যে মহিয়ার আমি সাইড তিনজনে মিলে ই করলাম উল্টাইটা আমার মাথায় তো কিছু দুঃখ হ্যাঁ ফুকন তো এবার চেয়েছি সন্ধ্যার পরে এবার চেয়েছি খোকনে কি করবো ওর যা কাম তাই করছে ওর স্যালাইন ঠিকই আছে ক্যালসিয়াম দেওয়া ঠিকই আছে কোনো অসুবিধা নেই বাচ্চারা তো ওই যে ওই গায়ের মধ্যে লাগাইছি গায়ে তো দিন বলে চিল্লায় মাথাও দেয় ওটাও দিই ওটা ওই গায়ের দুধ খায় ওর তো দোয়াই করা হয় না কিছুই করা হয় না অনেক করুন ডাকি এখন তো মাথায় আমার কিছু বলতে না কাম আইগে না কাম পাইছে আইলে গেছি সব এই যে এলাম ঘাস খেয়ে গিয়ে ওখানে এখন গরু খাও তো ভালো থাকিস ও তোর তো দুধটা বন্ধ হয়ে যাবো না হ্যাঁ 4 তারিখ গণিত কি যে সমস্যা হয়েছে মুম্বাই হালা পাওলো তো গেছে টাকা কেন কি করুম আমার মাথায় কিছু ফিলে না রে এত টাকা পয়সা গরু খাওয়াইয়ে নয় কইছি আমার কত সুন্দর হয়েছে গাই দুটো দিয়ে এসে কত দুধ হইব সব গেলাম পাতা দিয়ে বাড়িতে খাড়া করে মুখ কিন্তু খারাইবেন না পারলে সেই বাড়িটা খাড়া করে রাখন যায় আর মানুষ লাগে কত খবর রাখো আর এই ঝামেলা করে কেরা সামনেই করা পারে ওই পিছেই তো মেন পাও ব্যামুসরা পড়ে গেছে থাকে সব সময় ওই ন্যাশনাল লাগছে ই করবা লাগছে আজকে তো 2-একটা ঘাস খাইছিল সকালে এখন তো মুখই দেয় না মানে এত টাকা জিনিস কষাইতে আর কয় টাকা দিব পরা মাল আধা দাম আধা আরও 4 ভাগের 1 ভাগ বান্ধুরে এখন এত দূর যায় কেরা যে ই করে কেন অন্য কাম নাই আমি একলা না ঘাস কাটা গরু খাওয়া গোবর ফালান দুধ দোয়ান দুধ দিয়ন সময়টা কু গরু পালছ জানোস না একজন থাকার লাগে গরুর কাছে আরেকজন যাওয়ার লাগে দুধের কাছে সেই মানুষ বেশি আছে নি কেন করবো ইয়ে মানে রবের খবর দেওয়া লাগবো তাছাড়া উপায় কি ওই যে হওয়া পালাঙ্গ ডাকা দিল এখন করণ যাবো কি মরলে তো হালায় মাটিতে দেবো কোনখানে দেবো আর তো গেছে বইরে আর ভালো ভালো ডাক্তার বার করছি ভালো হইব না আর জীবন রাখ ভালো থাকিস এখন আর দোয়াল আছে কোনটা কোনটা? দুই এই 3 3টে। এটা 7
8 মাস পড়লো গাভিন, তাও দিলাম কি করবো মনে এখন কতটুকু হয় এটা? এখন 300 টাকা। আর অল্প কয়েকদিন দোয়াইতে পারবেন। অল্প করে দোয়ানিস তো সারান দিনের আগেই দরকার। আর এইটা কতটুকু হয়? এটা এখনো 10 টাকা। এইটার বাস্তবে কি চলবে? এই যে আর এই যে ওর লগেরটা, এইটার বাছর হলো এইটা। হ্যাঁ এইটা ওটা আর ওইটার বাছর, এইটার কিন্তু বাচ্চা এইটা। এটার বাচ্চা এইটাও। হ্যাঁ আর এই যেটা যে বিয়ে হ্যাঁ এইটা মানে মানে এইটা কবে বিয়েছি? এটা গেছে ধরেন 15 দিন 15 দিন। আর বাছর মারা গেছে আজকে, কালকে। কালকে। আর ওই সার বাছরটা কোনটা? ওই যে অবি। হ্যাঁ ওই যে এটা বিয়ানোর পরে আবার বিয়েছি, হ্যাঁ ওই যে পড়ে গেল। এটার দাম বাজার দর অনুযায়ী 2.5 লাখ আছে। হ্যাঁ 2-2.5 লাখ টাকা নিচে দিয়ে এটা ওই দুধ 1300 আর দিকে 900 অস্ট্রেলিয়ান ক্রস, অস্ট্রেলিয়ান পুরো। পুরো অস্ট্রেলিয়া। আর এটা কি যাতে? এটা শাহিওয়াল করছে। শাকুয়াল। আর ওর মা? ওর মা ওই জাতি আর কি, রংটা কালো। শাহিওয়াল অস্ট্রেলিয়া করস মিলে নেই, ওটা অস্ট্রেলিয়া করো শাহিওয়াল মিলে নেই। আর এই যে এইটা অস্ট্রেলিয়া, সার বাচ্চাটা অস্ট্রেলিয়া। এই যে সব ভালো ভালো জাতের গরু। হ্যাঁ আমার কাছে আমি এই গরু তো সব ঢাকা আসলো, আর আমি তো ঢাকা আসলো। ওই যে করা পারি না, কি করুন আমিও পারি না, মা জনে পারি না, যে মা তোর বাইর কাছে টেলিফোন করছিল। ওই যে মাঝখানেরটা, হ্যাঁ ওই যে কালোটা ওখানে ধরছে সকালে বিকালে। এই যে এটার বোনও তো। হ্যাঁ ওইটাই। ঠিক আছে। আর গরু তো আসলে সব জাতি, জাতি গরু তো পালি না। এটা দামর। হ্যাঁ দাম নিয়ে যাচ্ছে। এটার বয়স কত? বয়স কত? 7 মাস 6 মাস। 6 মাস। এটা যদি বেচা কিনি করবার চান কীরকম দাম যেতে পারে? ওখান তো বেশি কত বাজার দর কীরকম হতে পারে? 60-70 চাইবে আর কি। 70। জাত ভালো জাত ভালো দেখে। ওই সার বাচ্চাটাও যদি দাম আছে লাখের কাছাকাছি দামরে নেই। আর সার হওয়ার কারণে এই কত 70-80 টাকা 70-80 হাজার। আর কি মার কাই বিঘাইতে হুম। মার কাটা সেই আছে। তো এটা তো আরও 3-4 বছরও পালা যাবো। কিছু না, কয় মাস বয়স হয়েছে? 1 বছর তো হয় নাই। 1 বছর হয়ও নাই। না আপনি 3-4 বছর পারলে এটা একটা গরু বানানো যাবে। ওখান তো গরু পালন করতে একটা গরুই হইব ভবিষ্যতে। তাহলে যা আছে তাই নিয়ে আপনি শুরু করতে মানে করতে থাকেন, জ্বালায় যান। সাইরা দিয়ে এই বা কী করবেন? না প্রতি বছর 2.5 লাখ টাকা। আমরা এটা সামনের কোরবানি তো বিক্রি করবার গেলেও তো দেখা যাবে লাখ ডাইরেক্ট যাইব না হইব। ওখানে তো 70-80 হাজার। সেটাই তো। এটার চাহিদার আছে অনেক। আমরা এই যে গরুর ঘাস সেগুলি কিনে সব কিনা, সব খামার নাই। সরি সরি, তাইতে তো আমি যে ক্ষেত্রে ঝামেলা করে গেল। আর পামুক পামুকু ওগুলি আনেন কোথা থেকে ঘাস? কিনে এই যে চট্টগ্রামে একবার কিনছি যে বুলার মায়ের রেহানিগঞ্জে 12,000 টাকা এক কাটা। এক কাটা। এইভাবে আপনি কিনে আনেন। কত কত পাখি? 12,000 টাকা কিনছিলাম বুলার মায়ের। কত কত পাখি 4-5 আছে? বিঘে। 4-5 বিঘা 12,000। তাহলে যখন আবার খাওয়া লাগছে একখান কিনছি 1500 টাকা। কতটুকু জায়গা ওখানে? কতটুকু 15-16 শতাংশ। তাই আবার একখানে একটু দাম করে এলাম 600 টাকা 500 টাকা। আচ্ছা। এখন এই গরু সব দেখাশোনা তো আপনি করেন হ্যাঁ নাকি? আমি সব। আচ্ছা। আপনার আব্বার নাম জামাল ব্যাপারী। হ্যাঁ। উনি কতদিন আগে মারা গেছেন? 4 বছর উপরে যায়, 5 বছর। ওই 5 বছর উপরে শেষ।
শেষের দিকে। আপনার ছেলেদের নাম জানেন আপনি? একটার নাম সাইদ আর নাম খালিদ। ওরা কোথায় এখন? খালিদ ঢাকা, সাইদ বেতাস কী করে? পরে ও, পড়াশোনা করে। কোন ক্লাসে পড়ে? এইটা পরে এইটে পড়ে। আর আপনার নাম জানো কি বলুন? মনির, মোহাম্মদ মনির উদ্দিন আর কি। আপনারা কয় ভাই জানো? 5 ভাই, 5 ভাই। আপনি সবার বড়। বড়। আপনার আর ভাইয়েরা? ওই যে একজন ফুলমধ্যে একজন ওই যে মোবাইলের দোকান বহে, হ্যাঁ হ্যাঁ। আর একটা সুরটা এই গিরিশ মাথাটা এই যে কথা বললাম আচ্ছা আচ্ছা, এগুলি পালতো? এই গিরিশ। আপনার সহযোগিতা করে এখনো? অনেক কি করি। তাহলে এখন বাজারে দুধ কতটুকু যায়? ওখানে দুধ নেই, আইলে গেছি করলাম না, এক আইলে গেছি। রুজি যা যাইতো? হ্যাঁ 15 কেজির মতন যেত এখন বর্তমান। রুজি যায় না এখন? রুজি আছে এখন না? হ্যাঁ সব যায়, দুধ তো ওই যে এটা তো 2-4 দিন এটা তো নাই। এই যে এটা আজকে 300 কম হয়েছে, বাচ্চা মেরে গেছে, হ্যাঁ। দিন ভরে চিল্লাই খায় না, খালি ওর দুধটা সেই ঠিক আছে। দোয়ানো যাবো তো? হ্যাঁ দোয়ান দিই, ওই যে ওই বাচ্চা লাগাইছি, আবার মাথা রাখছি, মাথা ওর বাচ্চার মোড়া বাচ্চার মাথা রাখছি, আচ্ছা আচ্ছা। ওইটা দিয়ে এইটা লাগাই, ওখান তো ওর বাচ্চার লাগবো। হ্যাঁ। এই পদ্ধতিতে সব জানা আছে কেমন কী করার লাগে। হুম। তুলা খাওয়াইলে গেলে অসুবিধা বেশি, ঝামেলা। আর এটা তো ঝামেলা না। খাওয়া না বানায় অনেক? বানাইছি মানে খালি কি? একটু শুধু একটু। গাঠি করে টানলে তো চলবো না। ও, গামারি ঘাসি। এটিকে ওই 12,000 টাকার মানে খেতে? না এটা 1500 টাকা। 1500 টাকা খেতে? খাওয়া হয়েছে, ও, খাওয়ানো শেষ। তারপরে 12,000 কিনছি, এখানে নিলাম 500 টাকা, আর কিনছি 1500 টাকা। আর গরু পাইলে অশান্তি সব। এটি কি গুড়া একাইটাই আনেন নাই? না অর্ধেক ফালাই দিয়ে আনছি, অর্ধেক ফালাই দিয়ে? ওই যে বড় হয়ে গেল। ওই যে হ্যাঁ, ওই বড় হয়ে গেলে ওরকম হ্যাঁ ই হয়ে এই যায়। যে দিয়ে ওরকম করে থুইছি, হ্যাঁ। আরও এখানি ফালাই দিয়েছি। এগুলো ভ্যানে করে আনেন না? না মাথায় ঘুরে আবার ব্যান ভাড়া তো নিয়ে গেলাম। ভ্যান অনেকেরই বাড়িতে থাকে না। তার তোর অনেকের বাড়ি এক ভ্যানে একবারে নিয়ে আসলে ওটা ব্যান এসে জায়গা আছে তারা